ব্যস্ত শহরটা যেমন আছে তেমনই থাকবে, শুধু বদলে যাবে কিছু গল্প। চোখটা প্রায় আকাশের মতোই, একটু অভিমান হলেই শ্রাবণ বয়ে যায়। কথা বলার জন্য সময়ের প্রয়োজন হয় না, ইচ্ছের প্রয়োজন হয়। অবহেলা বুঝতে ভাষার প্রয়োজন হয় না, ব্যবহারটাই যথেষ্ট। হাতের ওপর হাত রাখাটা হয়তো সহজ, তবে বয়ে বেড়ানো অনেক কঠিন। কান্নায় লজ্জার কিছু নেই, যে কাঁদতে জানে সে অনেক বেশি ভালোবাসতে জানে। প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষ সৃষ্টিকর্তাকেও ভুলে যায়, আর আমি তো মানুষ মাত্র। এই শহরে প্রতিটা মানুষেরই একটা তুমির গল্প আছে, আর সেই তুমিগুলো বড্ড বেশি বেঈমান। কিছু সম্পর্কে বিশেষ কোনো নাম হয় না, কিছু সম্পর্কগুলো নিজের অজান্তেই আত্মার সাথে মিলে যায়। নিজেকে কখনো অসুন্দর মনে করবেন না, কারণ আল্লাহর সৃষ্টি কখনোই অসুন্দর হয় না।